কখনো কখনো নিয়তি শব্দটা কাঙ্ক্ষিত কোনো ঘটনার সাথে কাকতালীয়ভাবে মিলে যায়, যেন দুটো সমান্তরাল ছুটে চলা নদী হঠাৎ হোঁচট খাওয়ার সম্ভাবনাও কখনো কখনো আশ্চর্যে পরিণত হয়। আর এরকম হঠাৎ দুর্ঘটনায় একটা নদী যদি মোহনায় মেশার আগে সাগরকে গভীরভাবে চিনে নিতে পারে, সেখানে সেই ছোট নদী তো দক্ষ হবে সেই কৌশলে, যা দিয়ে সাগরের দুর্বার স্রোতকে আত্মস্থ করা যায় নিজস্ব সত্তার সাথে। কিন্তু সেখানে কি নতুন কোনো রাগ বা অভিমানের রাস্তায় সাগরকে চালিত করতে পারে, নাকি সে কোনো কারণ ছাড়াই অদৃশ্য এক ইন্দ্রজালে জড়িয়ে ফেলে নিজেকে অনায়াসে? সেই চঞ্চল কৌতূহল চোখ দুটোকে সঠিক জেরার মুখোমুখি পড়েও ভাষা হারিয়ে ফেলবে না? অপরিচিতের ভিড়ে যদি পরিচয় খুঁজে পাওয়া যায় কোনো এক আগন্তুকের, যা প্রত্যাশার চেয়ে অনেক অনেক বেশি কিছু, কৃত্রিম অভদ্রতা বা অমানবিকতার মাঝে যদি হঠাৎই চেনা জানার দ্বন্দ্বগুলো গণ্ডি পেরিয়ে খোঁজ মেলে প্রকৃত কোনো সত্তার, তখনও কি তোমার সম্বোধন রাগে প্রকাশ পাবে, নাকি প্রতিভাত হবে লুকোনো কোনো অভিমানে, নাকি গভীর থেকে মেনে নেওয়ার সম্মতিতে? পাশাপাশি হেঁটে চলা দুটো মানুষও কি চোখ মেলেও সবটা দেখতে পায়? কাছাকাছি দাঁড়িয়েও কি অনুভব করতে পারে উভয়ের অব্যক্ত ভাষা, উভয়ের ব্যাকুলতা, উভয়ের নীরবতা? প্রভাতের সূর্য স্নাত গভীর অরণ্যের মায়াবী সৌন্দর্যে যদি আটকে পড়ে তোমার চোখ, নিশূতি রাতে সেই অরণ্যের নিবিড়তা অনুভব করে দেখো একটিবার, হয়তো খোঁজ মিলবে গভীর রাতের সেই হঠাৎ আবিষ্কৃত কোনো এক অজানা শব্দ, গভীর অন্ধকারে নিজস্ব আলো। গভীর রাতে নিজস্ব শব্দকে যে অন্তরের আপন সুরগুলোর খুব কাছাকাছি করে নিতে পারে, গভীর অন্ধকারে খুঁজে পাওয়া নিজস্ব আলোকেও যে খুঁজে নিতে পারে আপন করে, সে তো অনায়াসে যবনিকার অন্তরালে থাকা ছবিটাকে তুলির টানে রঙিন করে তুলতে পারে। ঋণ যদি বলো, আমি ঋণী থেকে যাব প্রতিটি মুহূর্তের কাছে, অন্য কারো কাছে নয়, প্রতিটি মুহূর্তের সত্যতার কাছে। ন্যাপথায় মোড়া স্মৃতিগুলো জমতে থাকবে আমার দিনলিপির প্রতিটি পাতা জুড়ে। কখনো কখনো তারা নিমগ্ন হবে বেলা শেষের শীত ঘুমে, শীতের রোদ্দুর মেখে গায়ে আবারও তারা উষ্ণ হবে আমার প্রতিটি চোখ মেলা প্রভাতে, আমার স্নিগ্ধ বিকেলে, আমার ক্লান্ত গোধূলি জুড়ে। না, তুমি থাকবে না জেনেও স্মৃতি কুড়ব অবেলা বালুকা বেলায়। সৈকত জুড়ে থাকবে সেই সুরের মূর্ছনা তোলা
বীণার তার ভরে রাখবে আমার সমস্ত স্মৃতির বেলাভূমিকে। থাকবে তোমার কম্পমান দীপ্তি, থাকবে পুরাতন সমস্ত স্পর্ধা। প্রতিদিন আমি সিক্ত হব সেই সব স্মৃতি মধুরতায়। ধৌত হতে হতে তখন প্রতিবার ঋণ স্বীকার করব প্রতিটি মুহূর্তের কাছে, যাকে আর ফেলতে পারবে না নিজের চেনা ছকে, যাকে আর আঁকতে পারবে না নিজস্ব কোনো নকশায়। তবুও তারা থেকে যাবে কোনো মুহূর্তের সাক্ষী হয়ে। আর আমি স্বীকারোক্তি রেখে যাব প্রতিটি মুহূর্তের কাছে, প্রতিটি সত্যতার কাছে।